জেল দিব এটা। তো এটার প্রাইস 200 টাকা নিছে বাংলা মোটর থেকে। আর মোবিল যেটা দিব এটা হলো লিকুইড মলি। তো এটা খুব রিভিউ দেখলাম, তো আমার জিক্সারের জন্য এই ফার্স্ট টাইম এটা দিব। আগে আমি র্যাপসোল ইউজ করছি 30,000 কিলোমিটার পর্যন্ত। তো এটা নিলাম, অনেক রিভিউ দেখলাম খুব ভালো। আগে তো পুরো পানির মতন হয়ে গেছে, পুরাটা ঘুরতে থাকে না। আমার এই জিক্সার গাড়িটা নিয়ে অনেক প্যারাই ছিলাম। সেটা হলো সেদিনকে ওয়াশ করতে যেয়ে দেখলাম কি 7-8টা প্যারাক হবে, দেখা যায় স্পষ্টভাবে। তো আমাদের খিলগাঁও রেলগেটের পাশে ঢাকা হোটেলের পাশে যে গুলিটা গেছে, তো এখান থেকে লিকটা সারাইতেছিলাম। তো এই ছেলেটার কাজটা খুব ভাল লাগছে। এর আগে মুজাম্মেল ভাইয়ের কাছ থেকে বংশালে ঠিক করাইছিলাম। একটা জিনিস মনে রাখতে হইব, সেটা হলো আপনার চাকার জেল ভরার পূর্বে আর কি আগে আপনি ভালো করে টায়ারটা ধুয়ে নিতে করবেন। ওই জেলটা না ফেলায় কোনো সময় ভরবেন না, যদি বড় লিক হয় তাও ভরবেন না। এইটা চাকাটা পুরাটা খুলবেন, খোলার পরে তারপরে এটা ভালো করে পানি দিয়ে ওয়াশ করবেন বা জেট পাউডার দিয়ে ভিতরে ধুইতে বলবেন। বেশি যদি ময়লা না থাকে তাহলে পানি দিয়ে ওয়াশ করলেই হবে। যেমন আমার টায়ারটা কিন্তু ভালো করে ওয়াশ করতেছে। ওয়াশ করার শেষে আপনি যেগুলো পিন ঢুকে আছে এগুলো বের করবে, একটু পরে দেখাবো। এই যে একটা একটা করে বের করতেছে। তো আমি কয়েকদিন আগে গাড়ি ওয়াশ করার সময় দেখছিলাম, তো 7-8টার মতন প্যারাক ঢুকে আসলো। তো সবগুলো বের করতেছি। নাম্বার কত? এক সিরিয়ালে রাখো। 1534 1534। আর বাইর করবো? হ্যাঁ, সবগুলো বাই করো। 9টা আছে, আমি গুনছি। এই যে একটা বড় একটা। বাইরে দিয়ে বাই করো, ভিতর দিয়ে বাই করো না, ভিতর থেকে বাড়ি দাও। নুসপ্লাসে টান দাও, বাইরে যাবো। এই তো এইভাবে টান দিতে হয়, ঠিক আছে। নয়টা বুলেট ঢুকার পর এখনো বাইচা আছে চাকা। নেক্সট টাইমে চাকাটা চেঞ্জ করতে হইব। এটা সবচেয়ে বড়।
Agora ele é aqui no Bangaria do Ganoa. টিউবটানে ওই চাকা লাগাই দাও। প্রেশার কত দিবা? 45 45। 45 তো মনে হয় জিক্সারে থাকে না, ভালো থাকে। 35 থাকে মনে হয়। এটা তো লিক আছে না, লিক সাইডা। লিক সাইডে উড়ে যায়। তো আমার জেল ভরা কমপ্লিট, এখন সেট আপ করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব